সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 10 আগস্ট, রোজ বুধবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি ইরফান ডেইরি ফার্ম। খুবই বিশ্বস্ত একটা ডেইরি ফার্ম। খুবই ভালো ভালো গরু সংগ্রহ করেন এবং বিক্রি করেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ফার্মের গরুর কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে এবং তুলনামূলক দামটাও খুবই কম থাকে এই ফার্মে। তো প্রতি সপ্তাহে ওনারা গরু সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করেন। তো তেমনি এই সপ্তাহেও বেশ কিছু গরু সংগ্রহ করছেন এই ইরফান ডেইরি ফার্মের মালিক শাকিল ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। তো আজকেও বেশ কিছু গরু সংগ্রহ করেছে, সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো। বেশি নয়, কিন্তু যাতে মানে খুবই ভালো। তো সেই গরুগুলো দেখাবো, তার আগে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? হ্যাঁ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের খামারে এসে। তো মাশাআল্লাহ আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন মনে হচ্ছে, দেখতে পাচ্ছি। আসলে এক্সক্লুসিভ মাসুদ ভাই, ধন্যবাদ আপনাকে। একটা মুন্ডি নিয়ে আসছি আপনার। এই মুন্ডিটা আমি সচরাচর ধরতে গেলে 100 ভাগের 1 ভাগ দেখছি কিনা আমার সন্দেহ, মানে আমি দেখছি কিনা, আদারওয়াইজ মানুষ দেখতে পারে। তো যাই হোক, এটা দর্শক ভাই দেখলে বুঝবে। এটা জার্সির পরিমাণটা বেশি আছে, আর ফ্রিজিয়ান মানে এক কথা রেড ফ্রিজিয়ানের একটা মুন্ডি রেডি গরু মোটামুটি কনসেপ্টে আসছে। ঠিক আছে, আমি ডাক্তার নিয়ে আসছিলাম, ডাক্তার বললো যে একটু নর্মালি আছে, তো 18 থেকে 21 দিন পরে যে হিটটা আসবে ওটাতে দিলে ইনশাল্লাহ টিকে যাবে। আর একটা দেখাবো হচ্ছে 11 মাস বয়সের একটা ফ্লেগবি বাচ্চা। ঠিক আছে, যেটা নিয়ে অনেকটা এখন চাহিদা। ঠিক আছে, অনেক মানুষের মধ্যে একটা উত্তেজনা কাজ করে। তো এই দুটো বাচ্চা আমি দেখাবো, বেশি গরু নাইকো। আর দর্শক ভাইদের একটা কথা বলি, আপনারা আস্থার সাথে বিশ্বাসের সহিত এই ফার্ম থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন। আপনার 2 টাকা বায়না করবেন, 2 টাকা আপনি যদি গরু না নেন আপনি ফেরত পাবেন। আমি ইনস্ট্যান্ট অনেক মানুষকে আমি টাকা দিয়ে দিছি, আমি তার 2 টাকাও রাখি নাই। ঠিক আছে, একটা মানুষ আমার কাছে 7,000 টাকা বেশি দিয়েছিল গাড়ি ভাড়ার টাকা সহ। তো ওই গাড়ি ভাড়ার টাকা লাগছিল 5,000, ইনস্ট্যান্ট আমি 2,000 টাকা তাকে ব্যাক দিছি, তার 2 টাকাও রাখি নাই। তো যাই হোক, এটা জিনিসটা কিন্তু সবাই করে না, এটা আপনারাই বিবেচনা করবেন। আর একটা জিনিস চিন্তা করবেন, আপনার 2 টাকা খাওয়ার জন্য আমি কিন্তু এখানে পড়ে নাই। আমি আমার টাকা ইনভেস্ট করে, অনেক পরিশ্রম করে, স্ট্রাগল করে আমি কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু গরুটা নিয়ে আসি। ঠিক আছে, আর আপনারা কিন্তু একসঙ্গে এত ভালো ভালো গরুগুলা কিন্তু কিভাবে পান? আমাদের কারণে, কষ্টের পরিশ্রমের জন্য। হয়তো এখানে সামান্য কিছু প্রফিট থাকে। ঠিক আছে, এত চিন্তা ভাবনা ধারণা নাই যে ভাই হচ্ছে 6 মাসের মধ্যে 2-4 তালা বাড়ি করবো। আসি 4 বছর এই সেক্টরের মধ্যে আছি, 2টা ইট কিনতে পারছি না কি সন্দেহ আছে, আমি কিনতে পারছি কিনা সন্দেহ আছে। ঠিক আছে, আল্লাহ চালাচ্ছে, এটা আমি শুকরিয়া মালিকের কাছে, শুকরিয়া করে হয়তো শেষ করতে পারবো না। ঠিক আছে, তো একটা কথাই বলি, আপনারা যেখান থেকে কিনেন সরজমিনে এসে দেখে শুনে কিনবেন। আর বায়না যার কাছেই করেন অনেকটা দেখে শুনে বায়না করবেন। ঠিক আছে, অনেকটা রিপোর্টও আছে, যাই হোক এটা বলবো না। আর একটা কথা দর্শক ভাই, যদি গরু পছন্দ হয়, দাম দর মিলে যায়, তাহলে অবশ্যই বায়না করবেন, বায়না মাস্ট বি করবেন আপনি। ঠিক আছে, আপনাকে একটা কথাই বলেছি, এখানে আস্থার সাথে বিশ্বাসের সহিত আপনি গরু কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, গরুগুলো দেখাই ইনশাল্লাহ। তাহলে প্রথমে আমরা মুন্ডিটা দিয়ে শুরু করি। মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় সড়ো, অনেক লম্বা। আসলে মাসুদ ভাই, এটা বলতে চাই আমি হচ্ছে এই রেড ফ্রিজিয়ান এই গরুগুলো আসলে অনেক বিগ সাইজের গাভী হয়। ঠিক আছে, আর সচরাচর আমি প্রথমে প্রোগ্রামের শুরুতেই বলছি যে মুন্ডিগুলা কিন্তু 1% দেখা যায় কিনা সন্দেহ, খুব কম দেখা যায়, খুবই কম দেখা যায়। তো মুন্ডিটা দেখেন না, জার্সির ভাগটা বেশি আছে, কানটা দেখেন কত ছোট, মাথা ছোট, মাথার এখানে ডিপ আছে একটা। ঠিক আছে, এটা সবচাইতে ওর হচ্ছে আকর্ষণ, এই যে এই মাথার এখানে জার্সির কানটা ছোট, কত পশম। একটা বিগ একটা গাভী প্লাস ভালো ল্যাকটোশিয়ান আসবে, এটার থেকে সম্ভব। একটা জার্সি যদি প্রথম বিয়ানের ভালো সর্বোচ্চ পার্সেন্টেজ হয়, যদি হয় 15 লিটার, বা সর্বোচ্চ একটা হলস্টাইন ফ্রিজিয়ান 15 লিটার,
তো আমি আশা করি যে এটা ক্রস করা আছে, এটাতে 2 লিটার হলেও ল্যাকটেশন বেশি আসবে, বাকিটা মালিকের ইচ্ছে। একটা জাতের থেকে সেই সেই যে গরুটা যদি একটু ক্রস করা থাকে দুধটা বেশি আসে। দুধটা বেশি আসে, ঠিক আছে। এখন আবার হ্যাঁ, আপনি শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান ক্রস করলে ওটা দুধ বেশি পাবেন না, ঠিক আছে, সেটা আসবে না, তাহলে দুধ আরো কমবে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, শাহিওয়ালের আবার হচ্ছে মিক্স থাকলে দুধটা মোটা থাকে, এটা থেকে দুধের ফ্যাটটা বেশি ফ্যাট থাকে। আপনি একটু দর্শক ভাইদের দেখান, একটু দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। হ্যাঁ অবশ্যই দর্শক ভাইদের দেখান। আর এটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান পালান আছে, অনেক দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই হচ্ছে মানে সুস্থ সবল, যার কারণে লাভসাব বেশি। আর একটা কথা বলি দর্শক ভাইদের, দেখেন আমি বলছি যে সাপোর্ট দেখেন কত ফোলা, নর্মাল হিটে আসছিল, ডাক্তার নিয়ে আসছিলাম, ভালো হিট থাকলে আমি দিয়ে দিতাম। বয়সটা কিন্তু 13 মাস আছে। দর্শক ভাইদের দাঁত অলওয়েজ আপনি মানে একটা গরুর যাবতীয় যা যেখানে থাকে সবকিছু আপনি ভালো সুন্দরভাবে দেখাবেন, ঠিক আছে। মাশাআল্লাহ। এই গরুটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে? এই দুইটা বাচ্চার একটা ছোট্ট সুন্দর আমি দাম রাখছি, প্লাস আর একটা ছোট্ট করে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেশের হঠাৎ করে একটা পরিস্থিতির একটা ব্যাপার চলে আসছে, যেটা আসলে অনেক দর্শক ভাই আমাকে বলে থাকে যে ভাই আপনাদের ওখান থেকে গাড়ির কি ব্যবস্থা, ঠিক আছে, আনবো কিভাবে। তো সেভাবে আমি দর্শক ভাইদের বলি যে আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ির সুব্যবস্থা আছে, ঠিক আছে। এখানে সেই সেক্টরটা সবচেয়ে বেশি হার্ড আছে, আপনারা এটা নিয়ে কোনো টেনশন নাই। আর বিশেষ করে কি ভাই, একটা জায়গা থেকে একটা জায়গায় মানুষের বাসায় আসলে সুসম্পর্ক বন্ধন সৃষ্টি হয়, ঠিক আছে। যেখানে আসলে আপনি চাইলেও আমাকে 2000 টাকা কম দিয়ে গেলে কিন্তু আমার মনের কাছে ভালো লাগবে যে একটা ভাই আমার বাসার উপরে এসে আসছে, 2000 টাকা কম দিচ্ছে, এটা কিন্তু খারাপ লাগবে না। যখন আপনি অনলাইনের মাধ্যমে কিনছেন তখন কিন্তু আমি দামটা ছাড়বো না। কেন ছাড়বো না? আপনি দূরে আছেন, আমিও দূরে আছি। তো যাই হোক দর্শক ভাইদের বলি, এখন কিন্তু গাড়ি ভাড়াটা যেটা দিয়ে আপনার আগে গেছেন এটা কিন্তু আর সম্ভব হবে না, কারণ এখন তেলের দামটা অনেকটাই বেড়ে গেছে। সেক্টরটা কিন্তু আমার না, তারপরও আপনাদেরকে আমি আগে থেকেই জানাই দেই, ঠিক আছে। গাড়িটা কিন্তু আপনি ভাড়াটা এখন কিন্তু আর সেটা পাবেন না, 1.5 ভাগ কিন্তু বাড়ে গেছে, ঠিক আছে গাড়ি ভাড়াটা। যদি আপনি যশোর গেছেন 5000 টাকা ভাড়া, বগুড়া গেছেন 5000 টাকা ভাড়া, সেই ভাড়াটা কিন্তু আপনার 6500 টাকা লাগবে এখন, ঠিক আছে। তো সেক্ষেত্রে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা যদি কেউ লটে নেয় তাহলে আমি সর্বোচ্চ ফিক্স দাম দিয়ে তারপরে 5000 টাকা শুধু সম্মানিত করবো গাড়ি ভাড়ার বাবদে, এছাড়া কিন্তু আমি নগদ টাকার কিন্তু তাকে সম্মানিত করতে পারবো না। আচ্ছা। প্লাস যদি কোনো দর্শক ভাই যদি বলে যে ভাই দাম দর, আমি একটা কথা বলি, আপনারা যদি দাম দর করেন তাহলে আমি কথা বলবো না ভাই, ঠিক আছে, কারণ আমি এতটাই রিজনেবল দাম রাখবো যেটা আমার প্রফিট না রাখলেই নয়, এটা রাখবো কিন্তু। আচ্ছা, তো পরবর্তীটা দেখাই। হ্যাঁ, এটা পরবর্তী গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা ফ্লেগবি না? একটা ফ্লেগবি বাচ্চা দেখেন, আসলে মাথার শেপটা দেখেন কত সুন্দর। এটাও কিন্তু মন্ডি কোয়ালিটি, হ্যাঁ, এটা কিন্তু শিং উঠবে না, র্যাক আছে কিন্তু, আমি বলে দিচ্ছি শিংয়ের র্যাক আছে, কিন্তু এটা বড় হবে না, এটাই থাকবে সীমাবদ্ধ। বয়সটা কেমন? এটা ঝুলটা দেখেন 11 মাস, ঠিক আছে। চামচুচাটা কতটা পাতলা, কোনো নাভি নাই? না, কোনো নাভি নাই, কিন্তু আপনার দুধের রক কিন্তু এখনই আছে, দুধের রকটা কিন্তু এখনই আছে। এটার থেকে দুধের আশাটা বেশি পাওয়া যায়, বুঝছেন। ওলানটা একটু দেখান, ওলানটা দেখান দর্শক, দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, 4টা বাট 4 জায়গায়, অনেক সুন্দর। দর্শক এই সাইড থেকেও আপনারা দুধের বাটগুলো দূরের থেকেও দেখা যাচ্ছে, অনেক বড় বড় বাটগুলো, এই কারণে দূরের থেকেও স্পষ্ট বোঝা যাচ্ছে। কোয়ালিটি সম্পন্ন। বয়সটা কেমন এটা? 11 মাস বয়স। 11 মাস বয়স। এইগুলো নিয়ে খামারের ভিতরে ঢোকাইলে বা একটা ভাই যদি নিয়ে লালন পালন করে, আসলে আমি মনে করবো স্যার ব্যাক ফিট 100% ডেফিনেটলি টাকা আসবে এখান থেকে, ঠিক আছে। টাকা মরণের কোনো জায়গা নাই, কারণ এটা কোয়ালিটি, মান, জাত সব দিকে মানে এটা ভালো একটা দিক, ঠিক আছে। আচ্ছা, এটা দামটাও তো একসাথে রাখতে? হ্যাঁ, একসাথে রাখবো। শুধু আমি যেখান থেকে নেক, বাংলাদেশের যে প্রান্তে থেকে একটা ভাই নেক, তার জন্য আমি গাড়ি ভাড়াটা শুধু 5000 টাকা আমি রিজনেবল ডিসকাউন্ট করছি। এই কারণে আসলে বর্তমানে যদি আমরা যদি একটু না ছেড়ে দেই তাহলে কিন্তু দর্শক ভাইরা নিতে পারবে না, কারণ কি গাড়ি ভাড়াটা বাড়ছে, তেলের দাম যেহেতু বাড়ছে, তো সেই ক্ষেত্রে আসলে লক্ষ্য করে একটু তাদেরকেও ছাড় দিতে হবে। আচ্ছা, ছাড় দিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছিলেন তো, জোড়াটা কত চাচ্ছেন? দুইটা বাচ্চা যদি নেয় তাহলে 2,40,000 টাকা রাখবো ফিক্সড দাম। ফিক্সড 2,40,000। যদি আবার সিঙ্গেল করে নেয় তো কোনো সমস্যা নেই, যেটাই নিবে 1,20,000 টাকা করে। মুন্ডিটা নিবে 1,20,000। মাসুদ ভাই আপনি নিজে এবার বলেন যে আপনি অনেক যে প্রোগ্রাম করেন, এরকম একটা মুন্ডি গরু এরকম দামের বা এরকম কোয়ালিটি মুন্ডি আপনি দেখছেন কিনা? খুব কম দেখা যায়, খুবই কম, আমি বলছি না, খুবই কম, ঠিক আছে। অনেকে বলতে পাঞ্জাব প্রদেশ থেকে আমি নিয়ে আসছি, মানে এটা ফাও, ঠিক আছে। এগুলো আসলে কীভাবে মানুষে মানে বিভ্রান্তমূলকভাবে তো পাঞ্জাব প্রদেশ থেকে কীভাবে নিয়ে আসবে ভাই মাসুদ ভাই, বুঝি না আমি। যাই হোক, এটা যার মেটার, যে বলে সারি বিক্রি করছে। দর্শক ভাইয়ের একটা কথাই বলি, আপনারা ক্রয় করছেন করেন, নো সমস্যা, এখানে আপনি ভালো জিনিসটাই পাবেন, অনলাইনের মাধ্যমে ভালো জিনিসটাই পাচ্ছেন।
তো যোগাযোগটা কিভাবে করবে? সরজমিনে এসে নেওয়ার চেষ্টাটা করবেন। আপনি না থাকলে আপনার কোনো প্রতিনিধিকে পাঠাবেন, ঠিক আছে? জায়গায় এসে কোনো প্রতিনিধিকে পাঠাবেন, সে যেন এসে দেখে শুনে নিয়ে যায়। আর আমার এখান থেকে যদি গরু কিনেন, আমি একটা কথা বলি, আপনি ভিডিওতে যেমন দেখবেন তার সাথে যদি 2 ভাগ যদি বেশি ভালো না লাগে ফেস টু ফেস এসে, তাহলে আপনি গরু নিয়ে লাগবেন, আপনার রিটার্ন চলে যাবেন, বায়নার টাকা ফেরত নিয়ে চলে যাবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই, আসলে আপনাদের সুস্বাস্থ্যটা কামনা সবসময় করি। আপনারাও ভালো থাকবেন, আপনারা দোয়া রাখবেন ভাই, ঠিক আছে? ভালোবাসবেন, যে ভালোবাসাটা দিচ্ছেন এমনটা থাকবে, ঠিক আছে? এমনটা দিবেন। আপনাদের মাঝে আমি ভালো ভালো গরুগুলাই নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং দামটা সবার থেকে রিজনেবল রাখার চেষ্টা করব 100%। আচ্ছা আচ্ছা। তো শাকিল ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।